আলাইকুম। আজকের কাজ হলো আমার এই যে এই হাদিরটি বেরিয়ে রয়েছে না লোহায় এটি কাটছে কন্ট্রাক্ট দ্বারা কাম করে গেছে। তো এই দিন উপরে কেটে গেছে, এটা বলা হয় না। পরে ইঞ্জিন আমার ডেকে নিয়ে করতেছে যে আজকে তো সারাদিন এই কামই যে কটা হাদিদ কাটবি। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এই কটা হাদিদ কাটবো আজকে সারাদিনের কাম আমার এটা একবার কাটছে হয় নাই। পরে দেখা যায় জামা লাগবো, এই কারণে আমার করতেছে তুই কাট ওরা গেছে গাছ হইলে। আর এটা আমাদের সাইট কত বড়, ওই মাথাতে এই মাথা।